মায়ের পেটে একটা বাচ্চা সুস্থ আছে কিনা এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সকল দম্পতি এটা জানেন যে বাচ্চাটা সুস্থ আছে কিনা সেই জন্য তারা আল্ট্রাসোনোগ্রাম করতে চান। একটা নর্মাল আল্ট্রাসোনোগ্রামে আসলে যে প্রেগন্যান্সি প্রোফাইল আমরা যেটা বলি, একটা প্রেগন্যান্সি প্রোফাইল করলে কিন্তু বাচ্চাটা সত্যি সত্যি ভালো আছে কিনা এটা দেখলেই কিন্তু বোঝা যায় না। সেটার জন্য একটা বিশেষ পরীক্ষা করতে হয়। সেটাকে আমরা বলি যে আজকের যুগে এটাকে বলি আমরা ফিটাল ডপলার বলি, যে বাচ্চার ডপলার আল্ট্রাসোনোগ্রাম করতে হয়। এটা নর্মাল আল্ট্রাসোনোগ্রাম না, যেটাতে ডপলার করতে হয়। ডপলার আল্ট্রাসোনোগ্রামটা একটা বিশেষ ধরনের আল্ট্রাসোনোগ্রাম, যেটা অতি দক্ষ একজন সোনোলজিস্ট বা অবস্টেরিশিয়ান এটা করতে পারেন। তো উনি এই আল্ট্রাসোনোগ্রাম করলে, এই ডপলার আল্ট্রাসোনোগ্রামটা আমরা সাধারণত 28 সপ্তাহের পরে করি। মানে ওই সময়টাই তো আসলে বাচ্চাটা কেমন আছে, বাচ্চাটা কখন ডেলিভারি করাবেন, কখন ডেলিভারি করাটা পারফেক্ট সময়। অনেকের ধরেন অনেক মায়েদের অনেক রকম সমস্যা থাকে, যেমন প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, বাচ্চার গ্রোথ হচ্ছে না, বাচ্চার পানি কমে গেছে। তো এইরকম যাদের সমস্যা তাদের তো বাচ্চাটার ডেলিভারি কখন করাইতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি ডেলিভারি করাইতে এদিক এদিক সময় নষ্ট হয়, আপনার সিদ্ধান্ত নিতে দেরি হয়, দেখা যায় বাচ্চাটা পেটের ভিতরে মারা যায় অনেক মায়েদের। এটা খুবই দুঃখজনক। এই জন্য যে যদি আমরা বাচ্চার ডপলার আল্ট্রাসোনোগ্রাম করতে পারি, এক্স্যাক্টলি বাচ্চার আসলে কখন ডেলিভারি করানো উচিত সেটা আমরা বুঝতে পারবো। সেটা কিভাবে? ধরুন আমরা ডপলার আল্ট্রাসোনোগ্রামে, এটা বিশেষ ধরনের আল্ট্রাসোনোগ্রাম, অনেক স্পেশালিস্ট ফিটাল মেডিসিন স্পেশালিস্ট বলি তারা এটা করেন। এইটাতে আমরা আগের যুগে যেটা হতো যে বাচ্চাটা এই সময় ডেলিভারি করার জন্য আমরা যে আগে যে পরীক্ষা করতাম এটাকে আমরা বলতাম সিটিজি, যে কার্ডিওটকোগ্রাফি। আর একটা পরীক্ষা করতাম বায়োফিজিক্যাল প্রোফাইল। তো এখনকার স্টাডিতে দেখা গেছে যে সিটিজি বা বায়োফিজিক্যাল প্রোফাইলের চাইতে ডপলার আল্ট্রাসাউন্ড হচ্ছে বেস্ট। মানে ডপলার আল্ট্রাসাউন্ডগ্রাম করলে এক্স্যাক্টলি আসলে আপনি বলতে পারবেন যে বাচ্চাটা কতটা সুস্থ আছে। বাচ্চাটা যদি অসুস্থ থাকে তাহলে বাচ্চাটা কখন আপনার ডেলিভারি করাইতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই টাইমিংটা কিভাবে সেটা আমি বলার চেষ্টা করি। ধরেন ডপলার আল্ট্রাসোনোগ্রামে আমরা বাচ্চার 4টা রক্তনালীর রক্ত সরবরাহ দেখি। প্রথম যে রক্ত সরবরাহটা দেখি এটাকে বলি আমরা আম্বিলিকাল আর্টারি। বাচ্চার নাভিতে 2টা আম্বিলিকাল আর্টারি থাকে। এই আম্বিলিকাল আর্টারির ডপলার দেখি, ডপলার ফ্লো দেখি। যদি দেখি আম্বিলিকাল আর্টারি ফ্লোটা নর্মাল আছে, তার মানে বাচ্চা সুস্থ আছে। যদি দেখি যে না, তার আম্বিলিকাল আর্টারিটা ডপলারটা সমস্যা, তখন আমরা বাচ্চার ব্রেনের একটা আর্টারি, রক্তনালী, যেটাকে বলি মিডিল সেরিব্রাল আর্টারি, ওই মিডিল সেরিব্রাল আর্টারি ডপলার দেখি। যদি দেখা যায় হ্যাঁ মিডিল সেরিব্রাল আর্টারিটা নর্মাল পর্যন্ত আছে, কিন্তু প্রথম যেটা বললাম আম্বিলিকাল আর্টারি অ্যাবনর্মাল, কিন্তু মিডিল সেরিব্রাল আর্টারিটা নর্মাল আছে, তার মানে বাচ্চাটা কম্প্রোমাইজ অবস্থায় আছে। মানে বাচ্চাটা এই যে তার খারাপের দিকে গেল, সে বাচ্চা মোটামুটি কোপ করতে পারতেছে, সে এটার সাথে পরিবেশের সাথে খাপ খাওয়াই নিতে পারতেছে, এই বাচ্চা এত খারাপ না। কিন্তু যদি তখন দেখি না মিডিল সেরিব্রাল আর্টারিও চেঞ্জ আসতেছে, খারাপ আসতেছে, তখন আমরা চিন্তা করতে হবে যে বাচ্চা তো ডেলিভারি কখন করবো, তাহলে বাচ্চা কতটা খারাপ। বাচ্চা কতটা খারাপ এটা জানার জন্য তখন আমরা করি কি, ডিভি করি। ডিভি মানে ডাক্টার্স ভেনোসাস ফ্লো। এটা হলো একটা ভেন, এটা একটা ভেন, যে ভেনটা হচ্ছে রক্তশিরা, যেটা হচ্ছে আম্বিলিকাল ভেনের সাথে হার্টের সাথে ডাইরেক্ট কানেকশন থাকে। তো এইখানে আমরা যেটা, এই ডিভি যদি চেঞ্জ থাকে তাহলে আমরা বলি যে বাচ্চা খুবই খারাপ হয়ে যাচ্ছে, এটা আসলে 3-4 দিনের মধ্যে বাচ্চাকে ডেলিভারি করাইতে হবে। তারপরে ফাইনালি যেটা দেখি যে আম্বিলিকাল ভেইন দেখি। তা আম্বিলিকাল ভেইন হচ্ছে লাস্ট, যে আম্বিলিকাল ভেইনে যদি পরিবর্তন আসে তার মানে বাচ্চাটা খুবই খারাপ, একে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করাতে হবে। আপনি যদি 24 ঘন্টার মধ্যে বাচ্চার ডেলিভারি না করান তাহলে বাচ্চা কিন্তু মায়ের পেটে মারা যাবে। কাজেই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে যদি দেখি আমরা আম্বিলিকাল
যে আর্টারি পরিবর্তন আছে, অন্য কোনোগুলির পরিবর্তন নাই, মিডিল সেরিব্রাল আর্টারি, ডাক্টাস ভেনাস এগুলি, তাহলে চিন্তা করার কিছু নাই। তাহলে আমরা মাকে চিকিৎসা দেই, বেড রেস্ট দেই, অক্সিজেন দেই, এভাবে চিকিৎসা করতে করতে আমাদের তো টার্গেট থাকে যে বাচ্চাটাকে ম্যাচিউর করতে হবে। মানে পৃথিবীতে এই বাচ্চাটা তো একা একা বাঁচতে হবে পৃথিবীতে এসে। এটা আমরা বলি যে 36 সপ্তাহ ক্রস করলে, 36 সপ্তাহ ক্রস করলে যদি একটা বাচ্চার জন্ম হয়, তাহলে পৃথিবীতে সে একা একাই শ্বাস প্রশ্বাস নিতে পারে এবং বাঁচতে পারে। কিন্তু যদি দেখা যায় যে না, এর কম সময়, বাচ্চারা আরো ছোট, তাহলে তো তাদের আমার টার্গেট থাকে যে কোনোভাবে যদি বাচ্চাটাকে 36 সপ্তাহ পর্যন্ত নেওয়া যায়। আর কিন্তু প্রোভাইডেড তার এই জিনিসগুলি নর্মাল থাকতে হবে। কিন্তু যখন দেখি যে না, মিডিল সেরিব্রাল আর্টারি চেঞ্জ আসতেছে এবং ডাক্টাস ভেনাস চেঞ্জ আসলো, মিডিল সেরিব্রাল আর্টারি চেঞ্জ আসা পর্যন্ত কিন্তু আপনি অপেক্ষা করতে পারবেন। যখনই আপনার ওই যে ডাক্টাস ভেনাসাস আর্টারির ভেনাস ফুলের অ্যাবনর্মালিটিস আসে, তখন আপনার মাথায় রাখতে হবে যে না, আমাকে এটা 3-4 দিনের মধ্যে ডেলিভারি করতে হবে। কাজে আপনার মানসিক প্রস্তুতিটা ওইভাবে থাকতে হবে যে এই ডেলিভারিটা আপনি কোথায় করবেন এবং কত তাড়াতাড়ি করবেন, সেই প্রস্তুতিটা আপনি নিতে পারবেন। আর একটা হলো, যদি দেখেন যে না ওই পর্যন্ত আম্বিলিক্যাল লাস্ট হচ্ছে, আম্বিলিক্যাল ভেনে চেঞ্জ আসে, তখন কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আজকেই আপনার ডেলিভারি করাতে হবে। ওই দিন 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করতে হবে। ডেলিভারি না করালে কিন্তু বাচ্চাটা মায়ের পেটেই মারা যাবে। কাজে আজকের যুগের এই যে মডার্ন অবস্টেটিক্সে আমরা বলি যে ফিটাল ডপলার, মানে বাচ্চার ডপলার আল্ট্রাসোনোগ্রাম হচ্ছে বেস্ট, যে বাচ্চাটা কেমন আছে, কোন সময় বাচ্চাটা ডেলিভারি করতে হবে, এইটা আমরা খুব সহজেই বুঝতে পারি। সেই জন্য আপনাদের প্রতি পরামর্শ, যাদের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, অন্য কোনো অসুখ বিসুখ আছে, যদি আল্ট্রাসোনোগ্রামে দেখা যায় আপনার বাচ্চার গ্রোথটা ঠিক হচ্ছে না, বাচ্চার পেটের পানিটা কমে যাচ্ছে, এই সব ক্ষেত্রে আমাদের শেষ অস্ত্র হচ্ছে বাচ্চার ডপলার আল্ট্রাসাউন্ড করা। এই ডপলার আল্ট্রাসাউন্ড করলে আমরা এক্স্যাক্টলি আসলে কোন সময় আপনার বাচ্চাটা ডেলিভারি করা উচিত সেই জিনিসটা আমরা বুঝতে পারবো। ফলে আপনার বাচ্চাটা পৃথিবীতে এসে সুস্থ থাকবে এবং আপনারাও একটা সুস্থ বাচ্চা পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের এই অনাগত বাচ্চাটা সুস্থ থাকুক, এই পৃথিবীতে এসে মানুষের মতো মানুষ হোক, এই প্রত্যাশা রেখে আল্লাহ হাফেজ।